হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল আনঅফিশিয়াল টেকনোলজি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডিওয়াল্টের ব্যাটারি চার্জার রিপেয়ার করতে হয়। চলুন দেখি ব্যাটারি চার্জার রিপেয়ারের পদ্ধতি। ভিউয়ার্স, আমরা দেখে নিই ব্যাটারি চার্জারটিতে কোন ধরনের সমস্যা আছে। দেখেন, এলইডি লাইটটি কিন্তু ব্লিঙ্ক করতেছে, কিন্তু চার্জারটি ফুল চার্জ হচ্ছে না। ব্যাটারিতে ফুল চার্জ আছে, কিন্তু চার্জার দেখাচ্ছে চার্জ হচ্ছে না। ব্যাটারি চার্জারের স্ক্রুগুলো আমি আগে থেকেই খুলে নিয়েছিলাম। যদি স্ক্রুগুলো খোলা দেখাতে যায় তবে ভিডিও অনেক লম্বা হতো, তাই খুলে নিয়েছি। এই স্ক্রুটা অন্য ধরনের স্ক্রু, সাধারণ স্ক্রু ড্রাইভার খুলবে না, যার কারণে আমি ভিডিওর লংজিভিটি বেড়ে যাবে, যার কারণে আমি দেখাইনি। এই যে দেখেন, খুলে নিলাম। খোলার পর দেখেন ক্যাপাসিটর। এই সার্কিটের মেইন সমস্যাই হচ্ছে ক্যাপাসিটর ফুলে যায় অথবা নষ্ট হয়ে যায়। এই দেখেন, ক্যাপাসিটর ফুলে গেছে। ক্যাপাসিটর খুলে যাওয়ার কারণে ফুল চার্জ হচ্ছিল না, যার কারণে এলইডি লাইট ব্লিঙ্কিং করতেছিল। এখন আমরা ক্যাপাসিটরটাকে তুলে নেব। ক্যাপাসিটর তুলে চেঞ্জ করব। এই দেখেন, ফুলে গেছে মাথা। এটা একটি 47 মাইক্রোফ্যারাড 400 ভোল্টের ক্যাপাসিটর, পাওয়ার ক্যাপাসিটর, ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর। সোল্ডারিং আয়রন দিয়ে আমরা ক্যাপাসিটরটিকে খুলে নেব। ডিসোল্ডারিং পাম্প অথবা সাকার ব্যবহার করতেছি খোলার জন্য, যাতে সহজে খোলা যায়। ভিউয়ার্স, 47 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরটি আমরা মিটার দিয়ে মাপবো, যে মিটার কত পর্যন্ত শো করে। এই দেখেন, 47 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরে 15 মাইক্রোফ্যারাড মাত্র দেখাচ্ছে। আর নতুন একটি ক্যাপাসিটর যেটা আমি লাগাবো সেটা 42.8 মাইক্রোফ্যারাড আছে, যেটা একেবারে নতুন লাগানো হবে। এটা একটু পরিষ্কার করে নিই লেগ গুলো, যাতে সোল্ডারিং করতে সুবিধা হয়। এখন আমরা ক্যাপাসিটরের পোলারিটি অনুযায়ী পা গুলো ঢুকিয়ে নিয়ে সার্কিটে সোল্ডারিং করে নিব। এখন এই দেখেন, সোল্ডারিং আয়রনটা কিন্তু অ্যাডজাস্টেবল, টেম্পারেচার বাড়ানো কমানো যায়। এটা একটা খুবই দারুণ সোল্ডারিং আয়রন, আমি ব্যবহার করছি। ক্যাপাসিটর পা দুটো কেটে নেব, যেতে বাড়তি আছে। এখন আমরা স্ক্রু লাগাবার আগে সার্কিটে কাপের মধ্যে লাগিয়ে টেস্ট করবো ব্যাটারি চার্জারটা ঠিক হয়েছে কিনা, চার্জ হচ্ছে কিনা ব্যাটারিতে। এই দেখেন, পাওয়ার কর্ড আমি পাওয়ার দিচ্ছি এবং সাথে ব্যাটারিটি লাগাবো। এই দেখেন, লাগানোর সাথে সাথে ব্যাটারি ফুল চার্জ যেহেতু আছে, সেহেতু সে শো করতেছে এখন ফুল চার্জিং আছে ব্যাটারি। এটা কিন্তু আগে শো করেনি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আবার খুলে লাগিয়ে দেখাবো। এই যে দেখেন,
সুন্দর চার্জ হচ্ছে এবং ফুল চার্জ হচ্ছে। ব্যাটারি যেহেতু ফুল চার্জ আছে সেহেতু আর চার্জিং নেবে না।